ইন্ডিয়ান মোস্ট পপুলার ব্র্যান্ড ওরিয়েন্টের হচ্ছে আমরা যেগুলো হচ্ছে আপনার টপ সেলিং প্রোডাক্ট সেগুলো আমরা সবচেয়ে পপুলার যে মডেলগুলো সেগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। আচ্ছা, এখানে হচ্ছে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডের কম্বিনেশনে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ইন্ডিয়ান ফ্যানের বৈশিষ্ট্য, এগুলোর হচ্ছে যে ফাঁকাগুলা এবং হচ্ছে বডি দুইটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়ামের সুবিধা হচ্ছে আপনার এগুলো ঘুরবে বেশি, আরপিএমটা বেশি এগুলোর, এবং কখনো জং মরিচে আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় থাকে যেটা হচ্ছে বাংলাদেশের অনেক কোম্পানি আছে যেগুলো অ্যালুমিনিয়াম ফাঁকা, বাট হচ্ছে কালারের কারণে রঙের পাশে দেখবেন হচ্ছে ব্লেডের পাশে একটা শেড পড়ে যায়, রংটা ফ্যাকাশে হয়ে যায়। এখানে যে রংগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে ডোকো পেইন্টের। আচ্ছা আচ্ছা, ডোকো পেইন্ট প্রিন্ট করা, ডোকো পেইন্ট করা, যেগুলো হচ্ছে গাড়িতে ইউজ করা হয় সাধারণত। গাড়িতে আপনি দেখবেন হচ্ছে গাড়ি একদম পুরাতন হয়ে গেছে কিন্তু হচ্ছে রংটা ওরকমই থেকে যায়। আপনি ফ্যান কখনো যদি 10 বছর 15 বছর পরে ফ্যান ফেলে দিবেন, বাট হচ্ছে রংটা কিন্তু সেরকমই থাকবে। আচ্ছা আচ্ছা, ফ্যাকাশে হবে না। সুন্দর। এবং হচ্ছে এটার যে মোটর, হ্যাঁ, এটার কয়েলটা হচ্ছে 100% কপার, আর হচ্ছে এগুলো এনার্জি সেভিং। কপারের কারণে হচ্ছে সেটা হচ্ছে রান পাওয়ারটা বেশি, এগুলো হচ্ছে 300 আরপিএম এ ঘুরবে প্রতি মিনিটে, 300 আরপিএম এ ঘুরবে। আর হচ্ছে এখানে আপনার হচ্ছে যে ওয়াটটা ইউজ করা মাত্র 75 ওয়াট। 75 ওয়াটে আপনার হচ্ছে বিদ্যুৎ, সামান্য বিদ্যুৎ খরচ হবে, যেটা হচ্ছে যেহেতু আপনার যদি বাসায় আপনার এসি থাকলেও ফ্যানটা প্রয়োজন হয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এটা বিদ্যুৎ সাশ্রয়ী করে হচ্ছে তৈরি করা হয়েছে। আবার আরেকটা বিষয় আছে যে আমরা যারা হচ্ছে আপনার এগুলাতে বাসা একটা ইন্টেরিয়র ডিজাইন করি, সিলিং এ কাজ করি, তারপরে হচ্ছে সেখানে আপনার এগুলো হচ্ছে ডেকোরেটিভ, এগুলো আপনি ওখানে দিলে আপনার হচ্ছে পুরো ম্যাচিং করে নেওয়া যাবে, ম্যাচিং করে নেওয়া যাবে, এবং হচ্ছে আপনার হচ্ছে একটা আভিজাত্যের বিষয়টা ফুটে চলে আসবে। মানে একদম রুচিশীল একটা পছন্দের জায়গাটা আমাদের অনেক ফ্ল্যাটে কিন্তু অনেক সুন্দর করে আমরা নিজের রুচিটাকে মিশিয়ে আমরা একটা সুন্দর করে ডেকোরেশন করি। হ্যাঁ, যে যে কালারের সাথে আপনার রুমটা যে কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এবং সবগুলো কিন্তু আসলে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এইগুলো যে আপনি বললেন আমাকে যে এইগুলোর আরপিএমটা বেশি, ফ্যানটা বেশি ঘুরবে, অনেক সময় হচ্ছে ফ্যানের প্রচুর নয়েজ হয়, বাতাসের একটা শব্দ আছে, এগুলো আসলে সেরকম কিনা? এগুলো হচ্ছে বাতাসি শব্দটাও আপনি পাবেন না, এগুলো হচ্ছে লো নয়েজের। আচ্ছা, একদম নয়েজ হবেই না এগুলোতে, ওই টাইপের আর কি এগুলো। ওকে, শব্দহীনভাবে বাতাস দিবে আমাদের, শব্দহীনভাবে বাতাস দিবে। আচ্ছা, এগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে এগুলো। ওকে, তো আমরা প্রত্যেকটা একটু ডিজাইনগুলো দেখাই দিই আমার ভিউয়ারদেরকে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফ্যান রাখা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে ডিজাইনটা করা আছে, এটা হচ্ছে ক্রিম কালারের উপরে উডেন একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনি দেখা গেছে অনেক সময় আপনি ইন্টেরিয়র করলেন যেটা হচ্ছে উডেন কালারের একটা ফ্লেভার আছে, সেখানে আপনি এটা ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার 56 ইঞ্চি 1400 mm এর। আচ্ছা, এটা আরেকটা আছে, এটাও দেখেন কি সুন্দর হচ্ছে একটা ডিজাইন, এবং হচ্ছে এটাতে যে কালারটা ইউজ করা এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, ম্যাট ব্ল্যাক না, যেমন ওই দুটো দেখলেন ওগুলো গ্লোসি, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। আচ্ছা, হ্যাঁ, ওকে। আর এই যে পাখাগুলো তো অ্যালুমিনিয়ামের পাখা না? এগুলো অ্যালুমিনিয়ামের পাখা। আচ্ছা, অ্যালুমিনিয়ামের পাখার কারণে আসলে বাতাসটাও কিন্তু ঠান্ডা হবে, ঠান্ডা বাতাস হবে। ইয়েস। এটা আছে আপনার হচ্ছে এটা সিলভারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে সিলভারের কম্বিনেশন করা, সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। ওকে, এটা হচ্ছে ওরিয়েন্টেড জাজ মডেল। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার 3 ব্লেডের। আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে ওরিয়েন্টেরই, এটা হচ্ছে 4 ব্লেডের। আচ্ছা, এবং 4 ব্লেডের একটাই কালার হবে আমাদের কাছে, এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা আপনার হচ্ছে যে কোনো দেওয়ালে বা যে কোনো সিলিং এর সাথে আপনি হচ্ছে এটা ম্যাচিং করানো যায়, আসলে ম্যাচিং করানো যাবে। ওকে, এরপর আমরা চলে যাই পাশে, আরো কিছু ফ্যান আছে, এগুলো কিন্তু প্রিন্ট গুলো সুন্দর। জি, এগুলো আপনার হচ্ছে একদম যে কোনো আপনার হচ্ছে লাক্সারিয়াস ডিজাইনের সাথে এগুলো হচ্ছে ম্যাচিং করবে, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো সাইজও ছোট, এটা 48 ইঞ্চি সাইজ। 48 ইঞ্চি। আচ্ছা, এগুলো হচ্ছে কি ব্র্যান্ডের ভাই? এগুলো হচ্ছে ক্রমটম ব্র্যান্ডের। ক্রমটম, আচ্ছা। ক্রমটমের এগুলো একটা ডিজাইন আছে যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন এর কম্বিনেশন আছে। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই সাইডের বর্ডারটা গোল্ডেন দেওয়া আছে, এবং এটা পুরোটাই গোল্ডেন। এবং হচ্ছে এখানে একটা আলপনা দেওয়া আছে। ওকে, যে কোনো পরিবেশে এগুলো খুবই সুন্দরভাবে ম্যাচিং করা যাবে। আর যারা আসলে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার যে ফ্যানটা পছন্দ হবে আপনি চাইলে সাদার মধ্যে এটা গোল্ডেনের একটা কম্বিনেশন, সুন্দর। এটা আপনার হচ্ছে একদম খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস লাগতেছে ফ্যানটা আসলে। আচ্ছা, এগুলো 3 ব্লেডের, এগুলো 3 ব্লেডের। জি, 3 ব্লেড। আচ্ছা, তো আমরা আসলে এই সুন্দর সুন্দর সব সিলিং ফ্যানগুলো দেখে ফেললাম। যারা আমাদের ভিউয়ার আছেন তাদের জন্য আমরা এখন প্রাইসটা বলবো। জি, প্রাইসটা আসলে কোনটা কত সেটা আমরা একটু জানাই দেব। এই প্রথম দুইটা এগুলা ওডি মডেল, এগুলো হচ্ছে 5500 টাকা মাত্র। আচ্ছা, 5500 টাকা এই দুইটা? এই দুইটা 5500 টাকা। পাশাপাশি
এখানে যে দুটো আছে এগুলো হচ্ছে আপনার 5700 টাকা। 5700 টাকা। আচ্ছা। আর ওরিয়েন্টের 4 ব্লেডের যেটা সেটা পড়বে 6000 টাকা। 6000 টাকা, জি। আচ্ছা ওকে। পাশাপাশি এখানে আপনার তিনটা ডিজাইন, এগুলো পড়বে হচ্ছে আপনার 6500 টাকা করে। 6500 টাকা পড়বে, আচ্ছা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক চমৎকার সিলিং ফ্যান গুলো দেখিয়ে দিলাম। যারা আসলে এগুলো পারচেজ করতে চান তাদের জন্য আমরা এখন বলে দিই, যারা ঢাকার বাইরে আছেন তারা তো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে। জি জি, আচ্ছা। কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে ওটা দিয়ে দিব, শুধু হচ্ছে ওনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলেই হবে। আচ্ছা। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনি কোনো টাকা পে করতে হবে না, শুধু আপনার মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, বাসায় পণ্য পাওয়ার পরে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। আচ্ছা জাকির ভাই, আমাদের সঙ্গে অনেকেই আমাদের ভিউয়ার আছেন যারা প্রবাসী, জি, প্রবাসীরা কিভাবে এগুলো কালেক্ট করতে পারবে? প্রবাসী ভাইয়েরা যদি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যদি ওনারা নক দেয় বা ঠিকানা দেয় যে ওনার বাড়িতে একটা ফ্যান ফাটাই দেওয়ার জন্য, আমরা কন্ডিশনে দিব, কুরিয়ারে দিয়ে দিব, কুরিয়ারের টাকাটা পে করে ওইখান থেকে প্রোডাক্টটা বুঝে নেবে ওনারা। বাহ, সুন্দর। তো ভিউয়ার, যারা আসলে চমৎকার এই সিলিং ফ্যানগুলো কালেক্ট করতে চান চলে আসতে পারেন বেস্ট কুকারিজে, যেটা ফার্ম গেট আনন্দ সিনেমা হলে ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।